তো স্তব করি ভক্তিযুক্ত মনে একাগ্র হৃদয়ে সাধু ব্রত কথা শুনে ব্রত অন্তে সদাগর করিয়া প্রণাম ব্রতের সংকল্প করিয়া আসি নিজধাম বধূগণে বলে সাধু লক্ষ্মী ব্রত সার সবে মিলে করো ইহা প্রতি গুরুবার সাধুর বাক্যেতে তুষ্ট হয়ে বধূগণ ভক্তি মনে করে তারা ব্রত আচরণ ভক্তাধীনা নারায়ণী হইল সদয় নাসিলে সাধুর ছিল যত বৃত্ত চায় দেবীর কৃপায় তাই সম্পদ লভিল দারিদ্রতা দূরে গিয়ে নিরাপদ হলো সপ্ততরী উঠে ভাসি জলের উপর মহানন্দে পূর্ণ হলো সাধুর অন্তর মিলিল ভ্রাতারা পুনঃ আর বধূগণ সাধুর সংসার হলো পূর্বের মতন সবে মনে রেখো সদা লক্ষ্মীর বচন লক্ষ্মীব্রত নরলোকে কর প্রচলন প্রতি গুরুবারে মিলিস যত নারীগণে পূজিয়া শুনিবে কথা ভক্তিযুক্ত মনে ব্রতের মাহাত্ম্য এইভাবে মর্ত্যধামে ব্রতের প্রচার মনে রেখো মর্ত্যধামে লক্ষ্মীব্রত সার এই ব্রত চিরমণি করে মনে লক্ষ্মীর কৃপায় সেই বাড়ে ধনে ধনে অপুত্রার পুত্রে হয় নির্ধনের ধন ইহলোকে সুখ অন্তে স্বর্গীতে গমন যেবা পরে যেবা শুনে যেবা রাখে ঘরে লক্ষ্মীর বরেতে তার মনোবাঞ্ছা পড়ে ব্রত দে করি স্তব পাঠ করে যে জন অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে লক্ষ্মীর বনের বরতের কথা হলো সমাপন ভক্তি ভরে বর চাও যাহা লয় মন সিঁথিতে সিন্দুর দাও সব এও মিলে উলুধ্বনি দাও সবে অন্য কথা ভুলে লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময় প্রণাম করিয়া যাও যে যার আলোয় জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে থাক যেখানে দুর্গতি সাগরে পড়ে ডাকি তোমা আমি তরাও তারিণী মোরে চরণে নাও আমি এত বলে গ্রন্থ আমি করি সমাপন ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন।